ভোরের সূর্যের সোনালী আভার সাথে প্রকৃতি যেন তার সবটুকু সৌন্দর্য ঢেলে দিয়েছে গোপালগঞ্জের বলাকীর বিলে। অন্য সময়টা কচুরিপানায় ভরা থাকলেও বর্ষায় যেন সেই রূপটাই পাল্টে যায়। সবুজের মাঝে গোলাপি রঙের বিছানা, চোখের দৃষ্টি যতদূর যাবে ততদূরই দেখা মিলবে গোলাপি আর সাদা পদ্মের। বিস্তীর্ণ বিল জুড়ে পদ্মের সমারোহ, বর্ষায় তাই এ বিলের নাম পাল্টে হয় পদ্ম বিল। প্রকৃতি তার সৌন্দর্যের সবটুকু ঢেলে দিয়েছে এখানে, যতদূর চোখ যায় কেবলই পদ্ম ফুলের ছড়াছড়ি। বিলের বিভিন্ন স্থানে পদ্মের এমন সমারোহ যে কাউকেই মুগ্ধ করবে। পদ্ম পাতার ওপর টলমল করছে পানি, নয়নাভিরাম এই দৃশ্য দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন সৌন্দর্য পিপাসুরা, আর 64টি পাখি মেলে তাদের স্বাগত জানায় জলজ ফুলের রানী পদ্ম। অপরূপ এ দৃশ্যের হাতছানি উপভোগ করতে হলে যেতে হবে গোপালগঞ্জ জেলা শহর থেকে 12 কিলোমিটার দূরে বিলবেষ্টিত বলাকৈর গ্রামে। ১৯৮৮ সালের পর থেকে বর্ষাকালে এ বিলে প্রাকৃতিকভাবে জন্মে পদ্ম ফুল, আর যে কারণে এই বিলটি এখন পদ্ম বিল নামেই সবার কাছে পরিচিতি হয়ে উঠেছে।